চন্দ্র সূর্য সপ্ত আকাশ পাহাড় সাগর নদী যদি কোনো দিন থমকে দাঁড়ায় কিবা ভেঙে যায় যদি, আমার ঈমান তিল পরিমাণ মলিন হবে না তবু। আমার জবান গেয়ে যাবে গান, আল্লাহ আমার প্রভু। অগ্নিগিরির অতল গর্ভে যদি হই নিক্ষিপ্ত, গরদানে ওঠে খোলা তলোয়ার নির্মম তেজদীপ্ত। মরুঝঞ্ঝায় জীবন প্রদীপ হয়ে যায় নিভু নিভু, আমার জবান গেয়ে যাবে গান, আল্লাহ আমার প্রভু। যদি বা হারাই স্বর্গের সুখ দুঃখের সাগরে ভাসি, হাসি মুখে প্রাণ দেব কুরবান, কণ্ঠে জড়াবো ফাঁসি। বাতিলের কাছে অবনত শির হবে না আমার কভু, আমার জবান গেয়ে যাবে গান, আল্লাহ আমার প্রভু। আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি। ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্তমাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের পুঁজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এজন্য নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম, একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন, জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান, মাটিতে রক্তের দাগ। চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার। নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। ধর্ষিতা বনের শাড়ি, ওই আমার রক্তাক্ত জাতির পতাকা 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 পতাকা। অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই। পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, এখনো যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি, কিংবা শিল্প অথবা সাধনা। শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি? কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্যে কথার ঝুলি নিয়ে তবেই না আমি বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে। মা পড়ে আর হাসে। তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়িকুটে, উড়কি ধানের মুড়কি ভাজে, এটা সেটা আর কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা নেতানো। খোকা, এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে? এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ভিটে ভরেছে। রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো, আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠনালীর খুন্তি আসে ছুরি, কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটি সাপের ছাপি? আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। অনেক মাপের, অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয়ে সুরভিত। সে ফুল খুঁজে পায়নি তোমার চিত্তরসের ছোঁয়া, পেয়েছে শুধু কঠিন জুতোর তলা। আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে, তিক্ত প্রাণে সাপদ নখের জ্বালা, কাজ কি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অট্টহাসি? আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা, তুমি আমার বাতাস থেকে মুছো তোমার ধুলো, তুমি বাংলা ছাড়ো। একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি, বারে বারেই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাঁটি। আমার প্রীতি তোমার প্রতারণা, যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লাভের জটিল অঙ্কগুলো, আমার কেবল হাড় জুড়লো হতাশ্বাসের ধুলো। আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবরখানা, আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া, কাজ কি দ্বিধার বিষণ্ণতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি? আমার বুকে ফিরিয়ে নেব ক্ষিপ্তবাজের থাবা। তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো। সৃষ্টির সেরা শ্রেষ্ঠ মানব, দেখিনি তোমায় কভু। ভেসে ওঠে তব নূর, তব ছবি হৃদয়ে মানুষে তবু। শিল্পীর তুলি থমকে দাঁড়ায় আঁকতে তোমার ছবি, ভাবিয়া তোমায় কুল নাহি পায় ভাবুক ধ্যানীয় কবি। কাননে কাননে গোলাপ তোমার গন্ধ বিলিয়ে যায়, চমনে চমনে কুকিল পাপিয়া তোমারই মহিমা গায়।
তোমারি নূরের জ্যোতি মেখে চাঁদ রজনী পোহায় জেগে, তব পদ ছোঁয়া পেয়ে ধূলিকণা হেসে মরে অনুরাগে। ফোটে তব রূপ গগনে পবনে শস্যে কুসুম বাগে, মুগ্ধ নয়নে তবু যে তোমায় দেখিবার সাধ জাগে। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডবদাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকোয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তব ভিটার ভগ্ন স্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করল একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতা মাতার লাশের উপর। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডবদাহন। স্বাধীনতা, তোমার জন্যে থুত্তুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা, তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের। স্বাধীনতা, তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্যে সগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্টদাস, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ, ঢাকার রিকশাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ধুলিতেছে তরি, ফুলিতেছে জল, ভুলিতেছে বাজি পথ, ছিড়ে আছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি, মাতৃমন্ত্রী, শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কাণ্ডারি, আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন?
কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। গিরিসংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইবের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুঁড়ে রাঙ্গিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইয়াছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। জনাব বাবাজান, আজ আমি চলে যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছি। শুধু এইটুকু জানি, বাংলাদেশের একজন তেজদৃপ্ত বীর স্বাধীনতাকামী সন্তান হিসেবে যেখানে যাওয়া দরকার আমি সেখানেই যাচ্ছি। বাংলার বুকে বর্গি নেমেছে, বাংলার নিরীহ জনতার উপর নরপিশাচ রক্তপিপাসু পাক সৈন্যরা যে অকথ্য বর্বর অত্যাচার আর পৌশাচিক হত্যা লীলা চালাচ্ছে তা জানা সত্ত্বেও আমি বিগত 1 মাস 25 দিন যাবৎ ঘরের মধ্যে বিলাস ব্যসনে মত্ত থেকে যে ক্ষমাহীন অপরাধ করেছি, আজ সে অপরাধের প্রায়শ্চিত্ত করার জন্য যাত্রা শুরু করলাম। সমগ্র বাঙালি যেন আমায় ক্ষমা করতে পারেন। আপনি হয়তো দুঃখ পাবেন, দুঃখ পাওয়ারই কথা। যে সন্তানকে দীর্ঘ 16 বছর ধরে তিল তিল করে হাতে কলমে মানুষ করেছেন, যে ছেলে আপনার বুকে বারবার শনিকৃপানের আঘাত এনেছে, যে ছেলে আপনাকে এতটুকু শান্তি দিতে পারেনি, অথচ আপনি আপনার সে অবাধ্য দামাল ছেলেকে বারংবার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছেন, যার সমস্ত অপরাধ আপনি সীমাহীন মহানুভবতার সঙ্গে ক্ষমা করেছেন। আপনি আমাকে ক্ষমা করেছেন সম্ভবত একটি মাত্র কারণে, যে আপনার বুকে পুত্র বাৎসল্যের রয়েছে প্রবল আকর্ষণ। আজ যদি আপনার সেই জ্যেষ্ঠ পুত্র ফারুক স্বেচ্ছায় যুদ্ধের ময়দানে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে যুদ্ধে মৃত্যুকে আলিঙ্গন করে, তাহলে আপনি কি দুঃখ পাবেন বাবা? আপনার দুঃখিত হওয়া সাজে না, কারণ হানাদারদের বিরুদ্ধে যুদ্ধে যদি নিহত হই, আপনি হবেন শহীদের পিতা। আর যদি গাজী হিসেবে আপনাদের স্নেহ ছায়াতলে আবার ফিরে আসতে পারি, তাহলে আপনি হবেন গাজীর পিতা। গাজী হলে আপনার গর্বের ধন হব আমি, শহীদ হলেও আপনার অগৌরবের কিছু হবে না। আপনি হবেন বীর শহীদের বীর জনক, কোনোটার চেয়ে কোনোটা কম নয়। ছেলে হিসেবে আমার আবদার রয়েছে আপনার উপর। আজ সেই আবদারের উপর ভিত্তি করেই আমি জানিয়ে যাচ্ছি বাবা, আমি তো প্রবেশিকা পরীক্ষার্থী। আমার মনে কত আশা, কত স্বপ্ন। আমি প্রবেশিকা পরীক্ষায় পাশ করে কলেজে যাব, আবার কলেজ ডিঙিয়ে যাব বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে। মানুষের মতো মানুষ হব আমি। আশা শুধু আমি করিনি, আশা আপনিও করেছিলেন, স্বপ্ন আপনিও দেখেছেন, কিন্তু সব আশা, সব স্বপ্ন আজ এক ফুৎকারে নিভে গেল। বলতে পারেন এর জন্য দায়ী কে? দায়ী যারা সেই সব নরঘাতকের কথা আপনিও জানেন। বাংলাদেশের প্রতিটি মানুষ ওদের কথা জানে। আমি তো যাচ্ছি আমার মাতৃভূমিকে শত্রুর কবল থেকে উদ্ধার করতে। আমি যাচ্ছি শত্রুকে নির্মূল করে আমার দেশের মানুষের মুখে হাসি ফোটাতে। বাবা,
শেষবারের মতো আপনাকে একটা অনুরোধ করব। সর্বশক্তিমান আল্লাহর নিকট সব সময় দোয়া করবেন আমি যেন কাজী হয়ে ফিরতে পারি। আপনি যদি বদদোয়া বা অভিশাপ দেন তাহলে আমার ভবিষ্যৎ অন্ধকার। জীবনে বহু অপরাধ করেছি, কিন্তু আপনি আমায় ক্ষমা করেছেন। এবারও আপনি আমাকে ক্ষমা করবেন, এই আশাই আমি করি। আপনি আমার 100 কোটি সালাম নেবেন, আম্মাজানকে আমার কদম বুঝে দেবেন এবং আল্লাহর কাছে দোয়া করতে বলবেন। ফুফু আম্মাকেও দোয়া করতে বলবেন। ফয়সল, আফতাব, আরজু, অ্যানি ছোটদের আমার স্নেহাশিস দেবেন, আমার জন্য দোয়া করবেন আর সব সময় হুঁশিয়ার থাকবেন। ইতি আপনার স্নেহের ফারুক। হে তরুণ, হে যুবক, হে শ্রমিক, হে কৃষক, মেনো না হতাশা। আবার আসবে দিন সূর্জিত আলোর, আবার আসবে দিন সমূহ উজ্জ্বল। মানুষ জাগবে ফের, জাগবে মানুষ, জাগবে মানুষ। নিদারুণ দুঃসময়ে আমাদের অধিবাস আজ। নির্দয় সূর্যের তাপে ফেটে যায় মাটি ও মনন। কামরুলি জানোয়ার দাঁতে ঘষে দাঁত, জয়নুলের কাকেরা করে কা কা স্বদেশ ভাগাড়ে। কাক ও কুকুর ছাড়া আর কোনো প্রাণী যেন নেই, হতাশা ও ধোঁয়া ছাড়া আর কোনো দৃশ্যকল্প নেই। মানুষ নিরন্ন আজ, মানুষের আস্থা নেই অন্নদাত্রী মৃত্তিকার প্রতি। চারিদিকে অন্ধকার, ছিদ্রহীন, শেষহীন, অদ্ভুত আধার। বিলাপ ও আর্তনাদ ছাড়া কোনো উচ্চারণ নেই, আপোষ ও বেইমানি ছাড়া কোনো রাজনীতি নেই, উৎকোচ ও দুর্নীতি ছাড়া কোনো কারবার নেই, সামরিক উর্দি ছাড়া আর কোনো ভগবান নেই। মানুষ ঘুমিয়ে সব, বেঘরে অঘরে যেন অনন্ত শয়ানে। তথাপি হে সাথী, হে কৃষক, ক্ষেতের মজুর, ছাত্র বন্ধু, শ্রমজীবী মৌলিক মানুষ, হে কামার, হে কুমোর, জেলে, তাঁতি, মাঝিমাল্লা, কুলি, একবার প্রাণ খুলে কান পেতে ধরো, একবার অন্তর্দৃষ্টি মেলে ধরে দেখো। মানুষ কি জাগে নাই অন্ধকার তাড়ানিয়া সূর্যের মতন? মানুষ কি জাগে নাই তুফানের প্রচণ্ড গতিতে? মানুষ কি জাগে নাই মরণের আবরণ ভেঙে? মানুষ কি জাগে নাই বারুদের বিস্ফোরণ ঠেলে? 52 একদিন জেগেছিল সব, আবার আসেনি কি মহাজাগরণ সুমহান একাত্তরে? বেহেশত হতে নয়, মানুষের মাঝ থেকে মানবিক কণ্ঠ কি হে গর্জে ওঠে নাই? এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কলিমুদ্দিন শেখ মুই, অম্পুরে আবাস আমার, বিশ্বাস কি হয় বাহে এই মুই যুদ্ধে গেছিলাম। মুই তো একলা নও, অনেকেই আসিল সাথতে। নাঙল ফেলিয়া বাহে এই হাতে অস্ত্র নিছিলাম। সময় দিয়াছে ডাক, আমার কি সাধ্য বসে থাকিব ঘরতে? ঘরের বাহির হইয়া ঝাঁপ দে আকুল গাঙেতে। চোখে মোর এক ছবি, সামনের তীরিতে নতুন জীবন্ত আছে এক। সোনার খাঁচায় নয়, কেমন স্বাধীন এক নতুন জীবন। আকুল বানের তোড়ে ভাসি ভাসি যুদ্ধে চলে যাই, আমার দেশের লাগি কলিম কিষান মুই যুদ্ধে চলে যাই। মরণের ভয়ে ডর ফেলেই মুই যুদ্ধে চলে যাই, দুমুঠু ভাতের লাগি যুদ্ধে চলে যাই। প্রাণের ভিতরে জোশ, যুদ্ধে চলে যাই। দারুণ মিছিল আসে, মানুষের মুক্তির মিছিল। আসে চাষা, আসে চাষি অস্ত্র তুলে নেয়, আসে ছাত্র, আসে যুবা অগ্নি জেলে দেয়, আসে মাতা, আসে বধূ দাহ ঢেলে দেয়। মানুষের উদ্বোধনে অবিশ্বাসী হয়ে না মানুষ, মানুষের উজ্জীবনে আস্থাহীন হয়ে না সারথি। আবার আসবে সেই সময়ের বাঁক, আবার আসবে সেই জাগরণী ধবল প্রহর। ইতিহাসের প্রগতি রুদ্ধ করে শক্তি আছে কার? মানুষ জাগবে ঠিক, পুনরায়
জাগবে মানুষ। কেউ জানে না আমার কেন এমন হলো, কেন আমার দিন কাটে না, রাত কাটে না, রাত কাটে তো ভোর দেখি না, কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না, কেউ জানে না। নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম, পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক, দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও। কেউ বলেনি ভালো থেকো, সুখেই থেকো। যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো। জন্মাবধি ভেতরে এক রঙিন পাখিকে দেই গেল, শুনল না কেউ ধ্রুপদী ডাক, চৈত্রাগুনে চলে গেল আমার বুকের কেরস্থালি। বলল না কেউ তরুণ তাপস এই নে চারু শীতল কলস। লণ্ড ভণ্ড হয়ে গেলাম, তবু এলাম। ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয়, আমিও ঠিক তেমনি করে সভ্যতার শুভ্রতাকে বুকে নিয়েই দুঃসময়ে এতটা পথ একলা এলাম, শুশ্রূষাহীন। কেউ ডাকেনি, তবু এলাম, বলতে এলাম ভালোবাসি। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত, কণ্ঠ, পা এক নয়। সেখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে। অবশ্য আসতে হয় মাঝে মধ্যে অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে। কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয় প্রলোভনে। কোনো কোনো প্রেম আছে প্রেমিককে খুনি হতে হয়। যদি কেউ ভালোবেসে খুনি হতে চান, তাই হয়ে যান। উৎকৃষ্ট সময়ে কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। ভালোবাসা বদলে গেছে, আগের মতো নেই। আগে ছিল কদাচিৎ দুষ্কর দুর্লভ, এখন তো মিলে যায় হাত বাড়ালেই। ভালোবাসা বদলে গেছে, আগের মতো নেই। ভালোবাসা ছিল আগে আত্মার টান, পবিত্র প্রেম প্রীতি চির অম্লান, সুন্দর নির্মল চির অক্ষয়। এখন তো টেলিফোনের রসভরা সংলাপ, সিনেমার ডায়লগ, মিছে অভিনয়। ভালোবাসা পেতে আজ কাঁটার আঘাত নেই। দোকানের সাজানো ফুল কেনা যায় সহজেই। পকেটে থাকলে টাকা সবই যায় ধরে রাখা। তবে কিসে ভালোবাসা হবে খাঁটি পরিপাটি, যেখানে হৃদ্যতার কোনো দাম নেই? ভালোবাসা বদলে গেছে, আগের মতো নেই। প্রেমিকেরা হতো আগে প্রেম ভিখারি, এখন কেবলই তারা রূপ শিকারী। পার্কের বেঞ্চিতে বাদাম চিবুনো আর গাল ভরা সমাচার, মন কাড়া উপহার। প্রেম তো এখন বেশ চলছে তাতেই। ভালোবাসা বদলে গেছে, আগের মতো নেই।
মানুষের ছিল আগে একটাই মন, একটাই ভালোবাসা, একটা জীবন। জীবনে মরণে এক, শয়নে স্বপনে এক, প্রথমে ও শেষে এক, শুধু একজন। আর এখন ভুরি ভুরি প্রণয়ের ছড়াছড়ি। পথে ঘাটে হাটে মাঠে পার্কে বা ফুটপাতে মন বেচা কেনা হয় খুব সহজেই। ভালোবাসা বদলে গেছে, আগের মতো নেই। চাইনিজ ক্যাফেতে চায়ের পেয়ালাতে মুখ রেখে হয় যদি প্রেমালাপন, ঝকঝকে কাগজে সুন্দর কলমের রঙিন আঁচড়ে হয় যদি পত্র লিখন, সানগ্লাস চোখে পড়ে 3 চাক্কায় চড়ে এখানে ওখানে ঘোরা হয় যদি প্রেম করা, টিকবে না সে প্রেম, ধরবে ফাটল তাতে, ভেঙে হবে চৌচির গড়ার আগেই। ভালোবাসা বদলে গেছে, আগের মতো নেই। ভালোবাসা বদলে গেছে, আগের মতো নেই। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে সিতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস্তুলে, আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একই ঘনসিয়া জিন্দিগানির বাব, তোলে মারসিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি। তুমি মাস্তুলে, আমি তার টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গোনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে। বুঝি কুয়াশায় জোছনা মায়ায় জাহাজের পাল দেখে, আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তাকদিরে, নিরাশায় ছবি এঁকে। পথহারা এই দরিয়া সোতায় চলিছে কোথায় কোন সীমাহীন দূরে। মুসাফির দল বসে আছে কুল ঘেরি। তুমি মাস্তুলে, আমি তার টানি ভুলে, একাকী রাতের ম্লান জুলমাত হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। শুধু গাফলতে, শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি তুলে। আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে অভয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলায় ধুলায় লুটায়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিস্বাদ সরবরি। সওদাগরের দল মাঝে মোরা উঠাইয়াছি আহাজারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি, আওয়াজ শুনছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুদিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ধাতুর পাজরায় বাজে মৃত্যুর জয়ভেরি পাঞ্জেরি। জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুদিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো, চেয়ে দেখো, সূর্য ওঠার কত দেরি, কত দেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। জানো কি বন্ধু, এদেশের কিছু শিক্ষিত গরু আছে, বাঁচার জন্য খায় না তাহারা, খাওয়ার জন্য বাঁচে। নিজেদের ভাবে মহাপণ্ডিত, জ্ঞানী ও বুদ্ধিজীবী, আসলে মাথায় কিছু নেই, শুধু পচা গোবরের ঢিবি। মৌলভী দেখলেই নাক সিটকায়, মোল্লা দেখলে জলে, বানরের মতো মুখ ভ্যাংচায়, নানা কটু কথা বলে। ভাবে হায় হায় হবে কি উপায় এই মোল্লার দলে,
প্রগতির যুগে টেনে নিল হায় দেশটাকে রসাতলে। মোল্লারা নাকি অপয়া অধম, সমাজের নাকি বোঝা, হাল জামানার বোঝে না কিছুই, কেবলই নামাজ রোজা। আমি বলি বাছা সবুর সবুর, এতটা তো নয় সোজা। কে কতটা ভালো মন্দ বা দোষী, এসো শুরু করি খোঁজা। প্রথমেই দেখো শিক্ষাঙ্গনে সন্ত্রাস করে কারা। আমরা তো দেখি তোমরাই করো, করে না তো মোল্লারা। পার্কে বাগানে এখানে সেখানে ভাঙা বস্তির ফাঁকে গাজার আসরে দেখেছ কি বলো কবু কোনো মোল্লাকে? কোনোখানে কোনো মদের আড্ডা কিংবা জুয়া খেলাতে তোমাদের কভু দেখা হয়েছে কি কোনো মোল্লার সাথে? হাটে বা বাজারে অলিতে গলিতে কিবা রাস্তার মোড়ে দেখেছ কি কোনো মোল্লা কখনো চুরি রাহাজানি করে? সাথে বেশরম বেহায়া বেরাজ উদ্ভট নারী নিয়ে কোনো মোল্লা কি তোমাদের মতো বেড়ায় রিক্সা দিয়ে? রাস্তার পরে মাস্তানি বলো মোল্লারা করে কভু? অযথাই কেন মোল্লাদেরকে দোষারোপ করো তবু? তোমরাই বলো কোনো দিন কোনো অফিসে বা আদালতে কোনো মোল্লাকে পেয়েছ কখনো কারো কাছে ঘুষ খেতে? যত দুর্নীতি কালোবাজারি বা মাদক চোরাচালানে কজন মোল্লা পেয়েছ বলো তো হাতে আঙ্গুলে গুনে? মাদ্রাসা পড়া শেষ করে তারা কিছু না কিছু তো করে, বেকারত্বের অভিশাপ নিয়ে বসে তো থাকে না ঘরে। কোন যুক্তিতে করো বাহাদুরি, কিসের গরিমা এত? তোমরা তো করো দাঁড়িয়ে পেশাব নেড়ে কুত্তার মতো। মুখে বলো শুধু আমরা বাঙালি, আমরা স্বাধীন জাতি, ইংরেজদের গোলামি ছাড়নি আজও বাপ দাদা নাতি। প্যান্টের নিচে শার্ট ইন করে দেখাও পাছার মাপ, দাঁড়ে গোঁপ চেঁচে কচি খোকা সাজো 11 ছেলের বাপ। বাংলার সাথে ইংরেজি মারো দেখাও আধুনিকতা, বৈশাখ এলে ঢালো বটমূলে হৃদয়ের আকুলতা। পাঞ্জাবি পরে বাঙালি সাজো মাটির শানকি হাতে, নারী মদ নিয়ে নাচো ইংরেজি নববর্ষের রাতে। ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার কত কি শিখেছ নতুন ভাষা, বাড়িতে গরিব মায়েরা কিষানি, বাপেরা গরিব চাষা। মাম্মি ড্যাডি তো হয়েছে মা বাপ, আঙ্কেল হলো চাচা, হিসাবে তো দেখি তোমরাই বাপু সমাজের পরগাছা। তোমরাই বাপু চরম বাচাল বেয়াদব বেপরোয়া, বাসে ট্রেনে বসে সিগারেট টানো বাতাসে ছড়াও ধোঁয়া। পথে ঘাটে কোনো সুন্দরী পেলে তোমরাই মারো শীষ, তোমরাই ডেকে এনেছ জাতির কপালে গর্দিশ। তোমরাই আনো বখাটে ফ্যাশন বানরের বেশ ধরে, জোড়াতালি মারা প্যান্টের সাথে স্কিন টাইট জামা পরে। চুলের বাহারে বুঝি না আহারে কে পুরুষ কে মহিলা, কিছু লাল কিছু বাদামি আবার কিছু আছে কিছু ছিলা। ব্যান্ডের তালে ভণ্ডের মতো মাতাল নৃত্য নেচে, দেশি সংস্কৃতি সভ্যতাটুকু তোমরাই দিলে বেচে। তোমরাই করো বস্ত্রহরণ টিএসসি চত্বরে, খুন ধর্ষণে সেঞ্চুরি করে জানাও গর্ব ভরে। তোমরাই হলে সমাজের কীট সমাজের নর্দমা, দেশ জনতার গণ আদালতে তোমাদের নাই ক্ষমা। মোল্লারা আজও নম্র ভদ্র এখনো শান্ত ধীর, তোমরাই হলে পাপে কলুষিত কলঙ্ক এ জাতির। নীতিশৃঙ্খলা শ্রদ্ধা ভক্তি এখনো তাদের আছে, দেশ জাতি যাহা করে না আশাই আজ তোমাদের কাছে। হয়তো তাহারা কিছুটা সরল চুপচাপ সাদাসিধা, এদের কারণে সমাজের হলো কি এমন অসুবিধা? ঈমান আমল দেশপ্রেম সবই আছে তাহাদের মাঝে, জেনে বুঝে সব চুপচাপ তারা আছে তাহাদের কাজে। তাই বলি বাছা অযথাই শুধু খুঁচিও না তাহাদেরে, বলা তো যায় না আরামের ঘুম নিতে পারে তারা কেড়ে। মোল্লারা যদি খেপে যায়
তবে তোমাদের হবে কি যে সারা দুনিয়ার হিসাব মিলিয়ে অঙ্কটা করো নিজে। মোল্লার ভয়ে কাঁপে থর থর ইউরোপ আমেরিকা, তোমরা তো বাছা ছিঁচকে ইঁদুর টিকটিকি চামচিকা। আতুর ঘরে তো বাচ্চার কানে আজান দেবার তরে, দিনে কি বা রাতে হাঁপাতে হাঁপাতে ছোট মোল্লার ঘরে। মোল্লা ছাড়া তো চলে না খতম, থেমে থাকে শাদি বিয়ে, মরার পরে তো কবরে নামায় মোল্লাই কাঁধে নিয়ে। তবে কেন এত মোল্লা বিরোধী, মোল্লার প্রতি ঘৃণা? তার চেয়ে দেখো কিছুটা মোল্লা নিজে হতে পারো কিনা। যৌবনে সোজা না হয়ে তোমরা জীবন কাটাও বেঁকে, বুড়ো হয়ে পরে মসজিদে আসো টুপি আর দাড়ি রেখে। বিজাতীয় রীতি অপসংস্কৃতি নীতিহীনতার ফাঁদে মোল্লারা ছাড়া গোল্লায় সব যাবে কিছুদিন বাদে। হাজার পাপের বোঝা নিয়ে কাঁধে চুপচাপ বসে থাকো, সত্যের হাঁড়ি ভেঙে দিলে আর নিস্তার পাবে না কো। গর্তে ঢোকার সময় জানো তো সোজা হয়ে ঢোকে সাপ, ধরা খেলে সোজা তোমরা না শুধু হবে তোমাদের বাপ। তার চেয়ে এসো একসাথে মেশো, ঘৃণা বিদ্বেষ ছাড়ো, ইসলাম শেখো, চোখ মেলে দেখো বহু কিছু আছে আরো। কবুজা দেখনি, কবুজা বোঝনি, কবুজা শোনোনি কানে, খাঁটি মোল্লার দরবার ছাড়া পাবে না তা কোনোখানে। মোল্লাকে বোঝো, মোল্লাকে খোঁজো, মোল্লাকে পুঁজো সবে, তাহারাই হবে কামিয়াব যারা মোল্লার সাথে রবে। সহজ ভাষায় জানালাম কিছু অপ্রিয় সত্য কথা, মানো বা না মানো আসলে এটাই চরম বাস্তবতা।